वेलकम टू द फर्स्टेस्ट एकेडमी। सो आज के तुम्हारा एक नतून क्लस से रिजनिंग क्लस जो है जी लेटर सीरीज ये लेटर सीरीज दिए क्योंकि एस एस सी जी ते एक कोश्चन थे तो कोश्चन करब ये कारण मैं ये चैप्टर करब कारण कारण देखल प्रिभिया इयर कोश्चने एर पर क्योंकि कोश्चन देखते पे तो तुम्हारे रिजनिंग जा समस्त किस प्रिभिया इयर कोश्चन देखे देखे कराची तो ये चैप्टर का किचू नहीं कैक देखा जा कत मिनट क्लस है बाट एकटूखानी देखिए देव और किचू नाई जस्ट किधरण क्यों करते हैं अने के चैप्टार प्रति को धारणा नहीं सेंसे हमें कराची जी कि हाँ जैसे चैप्टारे धारणा चले आसे बोझा गया तो चलो चलो तेल शुरू करी ये हे रिजनिंग जैक ये एक पार्ट तो पार्टे कर दी एक चैप्टार शेष एक दिन एक चैप्टार शेष एरपे हमें भेवेसी जी कि तुम्हारे ब्लाड रिलेशन धरब तो आजकल क्लसटाओ कम लगलो और परवर्ती ब्लाड रिलेशन धरब ना कि अन्य चैप्टार धरब से तुम्हारा अवश्य हमको कमेंट कर जाना जेटाते बेसि कमेंट है से ही चैप्टार्ट तुम्हारे एरपे क्लसटा करब तो लेटर सीरीज जो करब से खूब खूब इम्पर्टेंट ये कि मैंने किचु किचु जिस आज है मुखस्त करो ना अनेक चैनल देखे अनेक जगह देखे मुखस्त करें मुखस्त करो ना सीम्पलि करब जेटुटा माथाय रखार सेकम जे हाँ मुखस्त करते हैं ये तुम्हारा जो से दिए शुरू करब देखो लेटर मैंने कि ए जेड पर्त जगह देखते पाई सेगल को बोल लेटर तै तो अच्छा लेटर तो जानो कि लेटर और आलफाबेटर मध्य पार्थक्य कि लेटर लेटर टा कि और आलफाबेटा कि ये अवश्य आज के कमेंट जो लेटर कटा आर आलफाबेट कटा आके ये तुम्हारे हमें दिलम एक होम टास्कर मत तो लेटर कटा और आलफाबेट कटा ये हमको अवश्य तुम्हारा कमेंटर माध्यम तो देखो लेटर आईक ए जेड पर्त छब्बीसखाना लेटर तै तो से ही लेटरगुलो के प्रत्येकटार जे मान स्थानीय मान प्रत्येकटार जो मान आम ये प्रथम प्रथम लेटर प्रथम लेटर मान वन बी द्वितीय लेटर मैं दुई जिनिसगुलो तुम्हार माथाय रखारो किछु दरकार नहीं बार बार बोलछि कोनो किछु माथाय रखो ना सिम्पलि आमरा करब तो जेटा करब सेटाके भालो करे देखो आमी कि करब ए थेके जेड पर्यन्त लिखब किभाबे लिखछि देखे नाओ ए बी सी डी एभाबे एभाबे आमरा लिखब एइभाबे एइ जे जिनिसटा केन करलाम देखो एइखाने आमरा कि लिखल ए थेके एम पर्यन्त निलाम तारपरे आमी कि करब ए थेके एम पर्यन्त निब तारपरे आमी तोमादेर किन्तु आबार सरि दाड़ाओ एकटु अच्छा एरपर आमरा कि निब जे एम ए थेके एम पर्यन्त निब आर एन थेके आबार घुरे जाब एबं घुरे जाब केन सेटाओ आमी तोमादेरके बोलछि ताहले एटा कि हलो एम एन ओ पी किऊ आर एस टी यू यू भि डब्ल्यू एक्स वाई जेड बोझा गया है यार देखो ये जो मान बसाय तेल एट एक दू एट तीन एट चार एट पाँच एट छय एट सात एट आठ एट नय एट दस एट एगारो बारो एट तेर एट चौदह एट पंदो एट षोलो सतर आठरो उन्नीस एट कुड़ी एट एकुश एट बाईस एट तेईस और एट चौबीस पचिस और छब्बीस जेडे छब्बीस तेल के बोलो हमें क्योंकि सत्य कथा बोलते जानी ना तुम्हारे हम टाइम बेसि भाबा बट कि भाबा बट हमार मते बोले कोचु अने के मुखस्त करे हाँ एर मान कत बर मान कत जेडर मान कत जदि मुखस्त करते पर खुबी भलो क्योंकि परीक्षार हमें क्योंकि मुखस्त था देखे 99% टाइम जे कि हाँ मुखस्त था गुलिए जाए तो हमें कि बोलब रिकमेंड करब जो टाइपर कोश्चन दुटो एक थकते मैं थको तो से हीखने तुम्हें ये टुक कर खाते मैक्सिमाम 5 सेकेंड लागे 5 থেকে 7 সেকেন্ড लागे ये ये लिखे नहीं दें तुम्हें प्रब्लेम सल्व कर देखो जो खूब ताड़ाड़ी है धरो हमें ये लिखे लम एबार मानगुलो तुम्हार चोखे सामने थकलो कोकम लेटर सीरीजर प्रब्लेमगुलो आ करते को दिदाबोध हमें बार बार माथा देखे मन करार चेषा करते हैं बोझा गया है तेल जो मन करते जाए क्योंकि समय चले जाए तरह टूक कर लिखे तड़ाड़ी देखे देखे करते पर तो हमार तरफ तुम्हारा जो विश्वास करो हमारे जो मानो तेल अवश्य बोलो टूक कर लिखे नहीं परीक्षा हमें कागज दे टूक कर लिखे नहीं जे ही देखते एक प्रब्लेम संगे समय फटाफट कर लिखे ले देखे जो बेसि कम समय लागे क्योंकि मन करते गले बेसि समय लागे एबार देखो ये देखो আমাদের এই ধরনের এটা দিয়েছে তো এবার এটা কেন আমি এখান থেকে এম থেকে এন পর্যন্ত কেন নিলাম এইগুলোকে বলা হয় যে দেখো এর অপোজিট কোটা কোনটা জেড বি এর অপোজিট কত ওয়াই সি এর অপোজিট এক্স কেন অপোজিট বলছি কারণ সবকটার এইভাবে যখন আমি সাজিয়েছি তাহলে যেটা নিচে আর উপরে বসেছে সেই কটার প্রত্যেকটা যোগফল দেখো 27 উপরে আর নিচে যেটা সাজিয়েছি সেটা দেখো প্রত্যেকটা যোগফল 27
দেখে বুঝতে পারছো আশা করি। প্রত্যেকটা যোগফল সাতাশ, তুমি দেখো তেরো চোদ্দো সাতাশ, বারো পনেরো সাতাশ, তাহলে এগুলোকে আমরা বিপরীত হিসেবেও করতে পারি। মানে ধরো আমাকে কোশ্চেন এমনও দিয়ে দিতে পারে যে এ জেড বি ওয়াই সি এক্স, ঠিক আছে। এবার আমাকে এরকম দিয়ে দিতে পারে যে ধরো অন্য একটা দিয়ে দিতে পারে যে ধরে নাও যে কি এইখানে, তাহলে কি হবে পরের সিরিজটা কি হবে। তাই এইখানে আমাকে দেখতে পাচ্ছি যে এ জেড মানে এ এর পরে জেডটাকে নিয়েছে বিপরীত, বি এর পরে সিটাকে নিয়েছে জেড, তারপরে এটাকে নিয়ে, তাহলে এটা অবশ্যই ডি ডাব্লু হবে। আর এইরকম কোশ্চেন, ইজি কোশ্চেন তোমাদের এসেছে এইরকম টাইপের, আমি একটা কোশ্চেন দেখেছি এখন মাথায় আসছে, এটা কি হবে ডি ডাব্লু। তো তোমাকে এইগুলো তো বিপরীতগুলোকে জানতে হবে, তাহলে তুমি ডি ডাব্লুটা করতে পারবে। কিন্তু অনেকে কি করবে প্লাস যোগ করতে গিয়ে কিন্তু সমস্যা করে দিবে। তো এইগুলোকেও আমি করব আগে অবশ্যই এইভাবে করতে হবে, যোগ বিয়োগ করে তোমাকে ভাবতে হবে, আমি সমস্ত কিছু আজকে এইখানে করাবো। তাহলে আশা করি এইটাতে কোনো ডাউট নেই। তাহলে এইটা যখন এখানে থেকে গেল, এরপর আমি এর ওপরে প্রবলেম করব, এটা থাকবেই, এটা থেকেই তোমরাও প্রবলেমটা সলভ করবে, যে কোনো সলভ করবে দেবে তাড়াতাড়ি হবে। এবার চলো তাহলে আমি কয়েকটা এটা দিয়ে সিরিজগুলো বোঝাবো। সিরিজটা আমার তোমাদেরকে জানানো উচিত ছিল যে কেমন হয় লেটার সিরিজ, অনেকে চ্যাপ্টারে জানেই না, জেনারেলে কী হবে একটা সাবকনসিয়াস মাইন্ডে থেকে যাবে যে আমি চ্যাপ্টারটা করেছি, ওই সেন্সে করেছে, বাট এই চ্যাপ্টারটা কিছুই নেই করার, তুমি যত প্র্যাকটিস করবে তত ভালো পারবে। চলো তাহলে এবার আমি কয়েকটা তোমাদের সামনে কোশ্চেন করব এবং দেখবে তোমাদের পুরোপুরি ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এইখানে এবার দেখো আমি কটা লিখে নিয়েছি খাতাতে, ঠিক আছে, খাতাতে কয়েকটা লিখে নিয়েছি, এইগুলো করব, আশা করি তোমাদের পুরোপুরি ডাউট ক্লিয়ার হয়ে যাবে। চারটা আছে, চারটা আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো। বারবার বলছি যে এটা খুব একটা কঠিন ক্লাস না বা কঠিন চ্যাপ্টার না, তবুও আমাকে করতে হবে, কারণ আমি বলেছি সমস্ত চ্যাপ্টার করাবো। তাহলে দেখো এইখানে যেটাই প্রথমে দেওয়া আছে যে বলছি যে বি, এটা প্রথম ধরো কোশ্চেন বি ডি, তারপরে বলে দিয়েছে এফ, তারপরে বলে দিয়েছে এইচ, ঠিক আছে। এইবার এই যে লেটার সিরিজ এগুলো করবো কিভাবে, দেখো সর্বপ্রথম আমি তো দেখালাম যে উল্টো করে, যেহেতু আমি উল্টো করে প্রথমে করলাম, কিন্তু প্রথমেই না আমি এগুলো যখনই ভাববো আমি আগে পজিশানগুলো দেখে নেব। এর পজিশান দেখো, এর পজিশান কত, দুই, এর চার, এর কত ছয়, এর কত আট। তাহলে যখন পজিশানগুলো দেখে নিলাম, তাহলে দেখো এখানে একটা প্যাটার্ন ফলো হচ্ছে, তো দুই ছিল যোগ চার, দুই হলো চার হলো, তারপরে যোগ দুই ছয়, তারপরে দুই আট, তাহলে অবশ্যই এটাও একটা যোগ দুই হবে, দিয়ে দশ হবে, তাই তো। আর দশ মানে কত, দশ মানে যে, বাস অ্যান্সার হয়ে গেল, দশ মানে যে, যে আশা করি বোঝাই। তো প্রথমে আমরা যখনই লেটার সিরিজ করব অবশ্যই আমরা যোগ করে বা বিয়োগ করে ভাববো, দেন আমরা পরে ভাববো অন্য কিছু, কিন্তু যখনই তুমি বিপরীত দেখতে পাচ্ছ তখন বিপরীত করে ভাববে, বোঝা গেছে? তো এটাই হচ্ছে উদ্দেশ্য। বাট দেখো প্রথমে আমরা নাম্বারগুলো, নাম্বারগুলো যদি না জেনে থাকো, তুমি বলো এইটা যদি নাম্বারটা এরকম করে লিখে রাখে আর এরকম করে বসায় এটা বেশি ভালো হবে, নাকি তুমি মুখস্থ রেখেছো দিয়ে বসিয়ে বসিয়ে বারবার ভাববে আর বসাবে তাতে বেশি ভালো হবে? আশা করি যে এটা বেশি ভালো হবে, এটা তো কোনো ডাউট নেই। চলো আমরা নেক্সট প্রবলেমটা করি, দেখো এটা এই ধরনের প্রবলেম হয়ে গেলো, এবার আমরা নেক্সট প্রবলেম করবো। দেখো লেটার সিরিজে কিচ্ছু নাই, জাস্ট আমার জানানো উচিত যে কি হ্যাঁ এটা হচ্ছে লেটার সিরিজের একটা প্রবলেম। চলো এটা দুই নম্বর প্রবলেম, বলছে এ জি এল পি এস, দেন বলে দিয়েছে যে পরেরটা কী হবে। চলো তাহলে আমার প্রথম কাজই হচ্ছে, প্রথম কাজ হচ্ছে যে এদের মানগুলো বসাবো। এক, জি কত, সেভেন, এল কত, এল হচ্ছে তোমার বারো, তারপরে পি, পি মানে কত, পি মানে হচ্ছে ষোলো, এস মানে কত, উনিশ। এবার আমি দেখবো যে এখানে কোনো প্যাটার্ন ফলো হচ্ছে কিনা। এইখানে দেখি যদি এটা কত যোগ হচ্ছে পাঁচ, এটা কত যোগ হচ্ছে পাঁচ, সরি সরি এটা যোগ হচ্ছে ছয়, এটা যোগ হচ্ছে পাঁচ, এটা কত যোগ হচ্ছে চার, এটা কত যোগ হচ্ছে তিন। হ্যাঁ প্যাটার্ন ফলো করে নিয়েছি, যে প্রথমে ছয় যোগ হলো, তারপরে পাঁচ যোগ হলো, তারপরে চার যোগ হলো, তারপরে তিন যোগ হলো, তারপরে যোগে কি মানটা আস্তে আস্তে কমছে, তাহলে এটা তো কত যোগ হবে, অবশ্যই দুই, কারণ ছয় ছিল, পাঁচ হলো, চার হলো, তিন হলো, এরপরে দুই যোগ হবে, দুই যদি যোগ হয় তাহলে কত হবে, এটা একুশ, আর একুশের মান কত, ইউ, মানে এটা কী হবে, ইউ হবে। আশা করে বোঝা গেছে, আমি যেভাবে বলছি সত্যি বলছি, তোমাদের বিভিন্ন রকমের আমি তোমাদের দেখেছি, তো সত্যি বলছি ইউটিউবে এত এত ক্লাস আছে, তোমরা হয়তো হুড়মুড় করে খুঁজে বেড়াচ্ছ আর ভালো ক্লাস পাচ্ছ, সত্যি বলছি তুমি, আমি না একদম পুরোপুরি একদম বেসিক এবং কত তাড়াতাড়ি করা যায়, আমি এইভাবে তোমাদেরকে এক একটা ক্লাস আনার আগে অনেক কটাই আমাকে আমাকে স্টাডি করতে, আমাকে দেখতে হয় যে কোনটা বেশি ভালো হবে তাদের জন্য যারা নিতে পারবে। আর আমাদের যে যারা ফ্যামিলি মেম্বার আছে এখানে, আমি জানি যে তাদের ব্রেনটা কতটা, ইভেন আমি অফলাইনেও পড়াই তাদেরকেও, দেখে দেখে আমার একটা তোমাদের প্রতি যে একটা ধারণা চলে এসেছে যে তারা কী লেভেলে নিতে পারবে আর কী লেভেলে তারা পরীক্ষা হলে নামাতে পারবে। তো আমার এটা হচ্ছে তোমরা মুখস্থ থেকে এইভাবে করবে, তুমি একবার এই লেটার সিরিজগুলো আমার এটা লিখে তুমি করে দেখো, আশা করি খুব সহজ হবে। তাহলে এটা খুব কঠিন, চলো আমরা আর একটা প্রবলেম করি।
বাস এইরকমই থাকবে, খুব একটা কঠিন থাকবে না, ঠিক আছে। এরপরে হয়তো তিনটে বা চারটে একসঙ্গে দিতে পারে, সেটা চলো আমরা এই ধরনের একটা করব। দেখো এখানে দেওয়া আছে এ আই বি জে, তারপরে যে সি কে, তারপরে বলে দেওয়া আছে কি। দেখো এই ধরনের যখন প্রবলেম দিবে তোমার খেলাই হবে অপশান দেখে, খেলা হবে অপশান দেখে। কারণ দেখো এইখানে দেখো আমি যেটা বলছি ভালো করে শুনবে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে, অবশ্যই এই প্রথমটাতে ডি হবে, তাহলে এ হলো, বি হলো, সি হলো, তারপর ডি হবে। এবার অপশান দেখো যে ডি আগে কোনটাতে আছে, জি ডি যেটাতে আছে সেটাই হবে, মানে 99.99% টাইম ডিটা যেটা হবে সেটাই হবে। আর অপশানে তুমি দেখতে পাবে যে ডি একটা নেই, অনেক কটাই আছে, কিন্তু অনেক সময় ডি একটাই থেকে যায়, ঠিক আছে। তাহলে এখানে তো ডি হবে আমি এটা বুঝতে পারলাম, কিন্তু পরেরটা দেখো আই জে কে, এবার কি হবে পরপর চলে যাচ্ছে আই জে কে, তাহলে এল হবে, বাস হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার, খুব কঠিন, একদম টু ইজি। এইভাবে যেভাবে বলছো তুমি শুধু করে যাও। এবার আমি যেটা করালাম সেটা তুমি প্রিভিয়াসের কোশ্চেন খুলে দেখো যে তুমি করো, তারপরে তুমি স্যারকে এসে কমেন্ট করো। আর যদি ভালো লাগছে ক্লাসটা তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এটা সবসময় প্রথমে বললাম যে এক উপরে বিপরীত, আর এটা যদি মাথায় তুমি ছবি রেখে দিতে, ছবি রাখারও দরকার নেই, কোনো দিনই মুখস্থ করবে না। আমি তোমাদেরকে আজ পর্যন্ত কোনো না শর্টট্যাক বিশাল করে শর্টটিক শিখেছি, না বিশাল কিছু আমি অঙ্কতে এমনি শর্টটিক্সের ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য, কিন্তু কিছু কিছু মুখস্থ করাইনি আমি। আমি যখন অঙ্ক নিয়ে এসেছি অঙ্ক পুরো মেথডে করিয়েছি, সহজ থেকে সহজ মেথড বের করেছি, দিয়ে সেটাকে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে একটা মেথড যে এই রিজিংয়ের লেটার সিরিজটা এইভাবে করা যায়। আর একটা চলো করি প্রবলেম, যেটা একটুখানি আর একটু বড়ো এর থেকে। তোমরা বলবে যে স্যার বড়ো তো হবে না, আমি সব হবে, বড়ো ছোটো সব হবে। চলো দেখো চার নম্বর প্রবলেম বলছে বি ডি এফ, তারপরে বলছে সি এফ আই, তারপরে বলছে ডি এইচ এল। এবার দেখো আমি কিন্তু এখানে কোনো রকম অপশান তুলিনি, এখানে কিন্তু অপশান আলাদা হতেও পারে, ঠিক আছে। আমি যেটা করছি সেটা নাও হতে পারে অন্য অপশান। এবার যে লজিক যেরকমভাবে খাটাবে সেভাবে, এবার অপশান নাই বলে এটাকে আমি যেভাবে করবো সেভাবে হয়ে যাবে। এবার অপশান থাকলে অপশান হলে চেঞ্জ হতে পারে, কিন্তু করতে হবে এইভাবেই। এইখানে দেখো, এইখানে দেখো, এইখানে দেখো কীভাবে করবো আমরা, যে এইখানে দেখো বি আছে, সি আছে, ডি আছে। আচ্ছা তুমি বলো তো বি হলো, সি হলো, ডি হলো, তাহলে তারপরে কী হবে? তাহলে তুমি বলো যে বি হলো, সি হলো, তারপরে ডি হলো, তাহলে অবশ্যই এখানে বি সি ডি, তাহলে অবশ্যই এখানে কী হবে? এফ হবে, ই হবে, অবশ্যই ই হবে। বি সি ডি, এবং বারবার বলছি যে আমি যেটা বলছি অ্যান্সার সাই সেটা নাও হতে পারে, কারণ অপশানের উপর ডিপেন্ড করবে, কিন্তু আমি যেটা লজিক করছি সেই লজিকেই হবে, বুঝে গেছে। এবার তখন অপশান চুজ করে দেখতে হবে। এবার এখানে দেখো এখানে কী হলো, ডি ডি আছে, তারপরে এফ এলো, তারপরে দেখো এইচ এলো, তাহলে কী হলো, ডি এলো, ডি তো চার, এফ কত ছয়, এইচ কত আট। তাহলে আমি মিডিলের খেলাটা করছি, তাহলে মিডিল দেখো এখান থেকে দুই বেড়েছে, এখানে এখান থেকে দুই এখানে বেড়েছে, তাহলে দুই করে বাড়তে পারতে, তাহলে এর মিডিলে দশ হবে, আর দশ মানে যে, তাহলে যে বসে দিলাম। এবার পরে দেখো এফ, এফ মানে কত ছয়, এটা মিটিয়ে দিই, এলো মিটিয়ে দিই, এফ মানে ছয়, আই আই মানে নয়, আর এল মানে বারো। তাহলে দেখো ছয় থেকে নয় হলো, মানে তিন বাড়লো, এই এখানে তিন বাড়লো, এখানে কত বাড়লো, তিন বাড়লো। তাহলে এর সঙ্গে নয়, এর সঙ্গে তিন বাড়বে না, তিন বেড়ে যদি এটা কত হবে, তিন বেড়ে পনেরো হবে, আশা করি বোঝা যাচ্ছে। তাহলে তিন বেড়ে যদি পনেরো হয়, এটা যদি তিন বাড়ে, তিন বাড়তে বাড়তে যেছে, তাহলে এটা যদি তিন বেড়ে পনেরো হয়, তাহলে পনেরো হলে কী হবে, পনেরো হলে এইখানে যে ও হবে, বাস। তাহলে ই জে ও হবে এটার অ্যান্সার, আশা করে বোঝাচ্ছে। জাস্ট এই লজিকই হবে, তোমরা এইরকম লজিক আমার মতন যেভাবে করলাম সেভাবে তোমরা প্রিভিয়াস ইয়ার খোলো, দেন নিজের মতো জাস্ট আমি বললাম সেভাবে করার চেষ্টা করো, দেখবে তোমাদের সবকটা হবে। আমি আর কিছু করাচ্ছি না, বাট লেটার সিরিজে এমন এমন কিছুই নেই যে বিশাল কিছু বোঝাবার। তো আজকের একটা ছোট্ট ক্লাস করালাম, এটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বাট আমাকে করাতে হবে, কারণ এগুলো অনেকেই জানে না। এখানে অনেকে বলবে যে আমি জানি স্যার, কিন্তু অনেকেও জানে না সত্যি কথা বলতে। তো কেমন লাগলো অবশ্যই যারা যারা দেখছো ভিডিওটি তারা কেমন লাগলো অবশ্যই আজকে কমেন্ট করে জানাবে। আর প্রচুর পড়াশোনা করো, জীবন প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রচুর প্রচুর লড়াই করো। চলো আজকে এখানেই, থ্যাংক ইউ।